मुहर्रम मास और मुहर्रम मासेर दस तारीखे बला है आशुरा आशारा थेके आशारा माने दस और आशुराय मुहर्रम माने मुहर्रम मासेर दस तारीख। अल्लाह पाक रब्बुल आलमीन इस्लामिक आरबी मासगुलिर कथा कुरान करीमे बोलेछेन इन्ना इद्दता शुहुरा इंदल्लाह इसना आशारा शाहरा आल्लाहर निकटे बारोटी मास रयेछे फी किताबिल्लाह आल्लाहर किताबे यौमा खलाकास समावाति वाल आर्ज जेई दिन थेके आल्लाह आसमान जमीन सृष्टि करेछेन सेई दिन थेके मिनहा अरबातुन हुरुम तार मध्ये चारटी मास रयेछे जा आरो सम्मानित मास परपर तीनटी मास बुखारी शरीफ एक हादिस रयेछे नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम जे सलासातुन मुतावालिया तीनटी मास होच्छे परपर हराम मासगुलिर चारटिर जिलकादा जिलहिज्जा बा जिलहज और तारपरे मुहर्रम और आरेकटी मास होच्छे रजब। एक कथा नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम बोलेछेन चारटी सम्मानित मास बेशि जा प्राचीन जुग थेके आगे आम्बिया कलमरा जरा एसन तर उम्मतरा तारा चार्टि मास के बेशी सम्मान करत जाहिली जुगर लोक शिरक बिदात करत किन्तु चार्टि मास के खूब सम्मान करत कुरैशरा कारण ताराओ आम्बिया कलमेर अनुसारी बोले दाबी करत जदिओ तारा तादेर धर्म के विकृत करे मूर्ति पूजा परिणत करेछिल पुतुल पूजा करत किन्तु तादेर मध्ये अनेक भालो कथा थेके गेछिल कारण आम्बियादेर किछु इल्म ज्ञान तादेर काछे छिल तार मध्ये एटी एकटी चार्टि मास के बेशी सम्मान करा जदिओ द्वंद्व कारो साथे थाके मारामारी थाके तबु ये चार मासे ना बंद लड़ाई झगड़ा द्वंद विवाद सब बंद जदिव जेको समय विपद विवाद करा द्वंद करा झगड़ा करा फितना फसाद करा हराम किन्तु ये समयगुली प्राचीन जुग थे तारा सम्मान करत चार मासेर मुहर्रमुल हराम ये बला है मुहर्रम मास के मुहर्रमुल हराम सम्पर्के नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम सही मुस्लिम एक हादिस रही है अफजलुस सियामे बादा रमजाना सौमो शहरिल्लाहिल मुहर्रम सब चाहते उत्तम रोजा अफदलुस सियाम सब चाहते उत्तम सियाम उत्तम रोजा होच्छे बादा रमजान रमजान मासे रोजार पड़े ताहले बुझा गेल जे फरज जेर नेकी के कोनो सुन्नत नफल पेते पारे ना फरजेर सब सब चाहते बेशी रमजान मासे रोजार पड़े सब चाहते उत्तम रोजा होच्छे फजिलत रोजा होच्छे सौम शहरिल्लाहिल मुहर्रम आल्लार मुहर्रम मास जे रयेछे आल्लार मासेर कथा बला हयेछे आल्लाह पाक रब्बुल आलामीन कोनो जिनिसेर श्रेष्ठत्व देखार जन्य कोनो जिनिसेर फजिलत देखानोर जन्य तार साथे सम्पृक्त करेन जेमन बाइतुल्लाह सबगुलि तो आल्लार घर सारा पृथ्वी आल्लार किन्तु आल्लाह पाक रब्बुल आलामीन विशेष करे काबाके कि बला हय बाइतुल्लाह आल्लार घर मस्जिदगुलिके बुयुतुल्लाह आल्लार घर बला हयेछे सौम शहरिल्लाह आल्लार मुहर्रम मास जे रयेछे एई मासेर रोजा सब चाहते उत्तम रोजा नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम इरशाद करेछेन ताहले कि पुरो मुहर्रम मासे रोजा राखबेन आपनि मुहर्रम मासे खूब बेशी बेशी करे रोजा राखबेन नफल रोजा राखेन कोनो दोष नेई किन्तु नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम पुरो रमजान मास एकमात्र रोजा राखे सारा बछरे मासेर त्रिश दिन रोजा रेखेछेन एकमात्र रमजान मासे और तारपरे द्वितीय आरेकटी मास आछे जेई मासेर अधिकांश दिनगुलिते रोजा रेखेछेन सेई मासटी होच्छे शाबान मास आयशा रादियाल्लाहु ताआला आनहा एभावे बर्णना करे सही बुखारी मुस्लिम विभिन्न हादिस रयेछे मुहर्रम मासे बेशी बेशी रोजा रखा नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम थेके प्रमाणित नय सुतरां बेशी बेशी रोजा ना रेखे जा रेखेछेन ताई राखते हबे ताहले नबी करीम सल्लल्लाहु आलैहि वसल्लम रोजार फजिलत तो बर्णना करेछेन मुहर्रमेर आबार एते रोजा खूब बेशी बेशी ना रेखे अल्पई रोजा रेखेछेन ताहले कतटा रोजा राखते हबे कि आमादेर करणीय रयेछे मुहर्रम मासे आर कि करणीय ना जा अनेकेई करे थाके ताई सूरा हाशरेर एकटी आयात आमी पाठ करेछि महान आल्लाह इरशाद करेछेन ओमा आताकुमुर रसूलु फखुजूहु जा तोमादेरके प्रिय रसूल सल्लल्लाहु आलैहि वसल्लम दियेछेन ता तोमरा ग्रहण करो फखुजूहु ता तोमरा निये नाओ ग्रहण करो अल्लाह रसूल आमादेरके कि दियेछेन ऐ उम्मतके दियेछेन सत्तर दिन हाँ दियेछेन कुरानुल करीम दियेछेन आमादेरके तार सुन्नत हदीस अल्लाह पाक रब्बुल आलामीन कुरान करीमे बोलेछेन हुवाल्लाजी अरसला रसूलहु बिल हुदा वद्दीनिल हक अल्लाह सेई सत्तर नाम सेई जाते मुबारकेर नाम जिनि कि करेछेन अरसला रसूल रसूलके प्रेरण करेछेन बिल हुदा हिदायत निये
এবং দিনুল হক সত্য দিন নি বলে আমাদেরকে দিয়েছেন সত্য দিন যা কোরআনুল কারীমে রয়েছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মাইনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইয়াযাক্কিহিম ওয়া ইয়াল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা আল্লাহ আয়াতে বলেছেন নবী আমাদের কাছে প্রেরিত হয়ে আমাদেরকে কি দিয়েছেন কিসের জ্ঞান দিয়েছেন কিসের তালিম দিয়েছেন ওয়া ইয়াল্লিমুহুমুল কিতাবা কিতাব আল কিতাব কার নাম কুরআনুল কারীম কুরআনুল কারীমের আমাদেরকে জ্ঞান দিয়েছেন কুরআনুল কারীম আমাদের মাঝে ছেড়ে গেছেন জাওয়াহি ওয়াল হিকমা এবং হিকমত দান করেছেন হিকমত মানে মুফাসসিরিন কিরাম বলেছেন যে হাদিস এখানে কোরআনের পাশাপাশি কিতাবের পাশাপাশি যেহেতু হিকমত বলা হয়েছে সেজন্য এই হিকমতের তাফসির হচ্ছে হাদিস কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে তারাক্তু ফিকুম আমরাইন তোমাদের মাঝে আমি দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি তোমাদেরকে দুটো জিনিস দিয়ে যাচ্ছি লান তাদিল্লু মা তামাসসাক্তুম বিহিমা অতদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না গোমরাহ হবে না যতদিন পর্যন্ত তোমরা ওই দুটো বস্তুকে মজবুত করে ধারণ করে থাকবে মজবুত করে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা গোমরাহ হবে না লান তাদিল্লু মা তামাসসাক্তুম বিহিমা একটি হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব কোরআনুল কারীম ও সুন্নতি আমার সুন্নত অর্থাৎ হাদিস আমার আদর্শ নবী করিম যা করেছেন যা করতে বলেছেন অথবা তাঁর সামনে করা হয়েছে সাহাবাই কেরাম করেছেন আপত্তিকর হলে তিনি নিষেধ করতেন নিষেধ করেননি তিনি নীরব থেকেছেন সম্মতি দিয়েছেন এটি হচ্ছে অনুমতি কারণ ওহী নাজিল হচ্ছে আর নবী সাল্লাল্লাহু সামনে রয়েছেন কোনো নাজায়েজ কাজ অবৈধ কাজ যদি হইতো অপছন্দনীয় কাজ হতো তাহলে অবশ্যই নিষেধ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সুতরাং এটি হচ্ছে হাদিসের তৃতীয় প্রকার কল ফেল আর তাকরির আরবিতে বলে যা বললাম নবী সাল্লাম যা বলেছেন কল নবী সাল্লাম যা করেছেন ফেল আমল তাঁর আর নবী সাল্লাম যা অনুমোদন দিয়েছেন তা হচ্ছে তাকরির সাপোর্ট করা তো বলছিলাম ওই আয়াত ওয়ামা আতা কুমুর রসুল ফাখুজুহু রসুল যা তোমাদেরকে দিয়েছেন তা তোমরা গ্রহণ করো নিয়ে নাও কোরআনুল করিম দিয়েছেন তা মোতাবেক আমল করো মহরম মাসে কি করতে হবে কোরআন করিমে কিছু থাকলে তা করো নেই কোরআন করিমে নেই এমন কোনো বিধান তাহলে হাদিসে দেখো যে কি করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে মহরমে কি দিয়েছেন করার তা করো ওমা নাহাকুম আনহু আর যা থেকে নিষেধ করেছেন দেননি সুতরাং আপনার ইখতিয়ার নেই যে দিনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে এমন নতুন কিছু করবেন বলবেন নিষেধ তো করেননি না দেননি যখন তখন ধর্মের ক্ষেত্রে বাড়ানো চলবে না বরং নিষেধ করেছেন যে কোনো নতুন কাজ থেকে নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মান আহাদা সাফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন যেই ব্যক্তি আমাদের এই দিনের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে নতুন কোনো কাজ করবে নিজে আবিষ্কার করলো অথবা অন্য হাদিস মান আমেলা আমালান নিজে আবিষ্কার করেনি তার বড়রা করেছে মুরব্বীরা করেছে যুগ যুগ ধরে চলে আসছে সেও তাই করছে মহরম মাসে মা লাইসা মিনহু যা দিন ইসলামে নেই আমি তাদেরকে দিন হিসাবে দিই নাই ফাহুয়া রাদ্দুন তা প্রত্যাখ্যাত তাদের মুখে ছুঁড়ে ফেলা হবে এবং এই বিদাতীদেরকে জাহান্নামে ঠেলে দেওয়া হবে নতুন কাজ করার জন্য তো আল্লাহ পাক কি বলছেন ওমা নাহাকুম আনহু যা থেকে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন বা তার রাসূল রাসূল তোমাদেরকে নিষেধ করেছেন ফান্তাহু তা থেকে বিরত থাকো নতুন কাজ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন দিনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে নিষেধ করেছেন ইয়াকুম মুহদাসাতিল উমুর আরো স্পষ্ট বাণী শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনান আবু দাউদের হাদিস ইয়াকুম মুহদাসাতিল উমুর আরবরা ইয়াকুম শব্দটি এখনো ব্যবহার করে সাবধান সাবধান এই ক্ষেত্রে আমরা যখন গ্রামার পড়তাম তো গ্রামারের বইয়ে পড়েছিলাম ইয়াকা ওয়াল আসাদ বাঘ থেকে সাবধান বাঘ থেকে সাবধান কেন বাঘ খেয়ে নিবে আপনাকে শেষ করে দিবে ইয়াকাওয়াল আসাদ বাঘ থেকে সাবধান এই উদাহরণগুলি আমরা গ্রামের কিতাবে পড়তাম মাদ্রাসার ছেলেরা পড়ে কি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ধর্মের ক্ষেত্রে নতুন নতুন কাজ থেকে তোমরা সাবধান সাবধান ইয়াকুম আর দূরে থাকো সাবধান ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ কারণ প্রত্যেক নতুন কাজ হচ্ছে কি
নবী সাল্লাম এক তো বলছেন কুল্লা প্রত্যেক, মহদাসা নতুন, প্রত্যেক নতুন কাজ হচ্ছে কি বিদআহ গোমরাহ, কুল্লু বিদআতিন দলা, আর প্রত্যেক বিদআত হচ্ছে ধর্মের নামে নতুন কাজ চালু করা অথবা কেউ চালু করেছে তা পালন করা হচ্ছে কি দলালা পথভ্রষ্টতা, মানে রাস্তা হারিয়ে দেওয়া। নবীর রাস্তা হারিয়ে দিলেন, জান্নাতের রাস্তা হারিয়ে দিলেন, আল্লাহর সন্তুষ্টির রাস্তা হারিয়ে দিলেন, শয়তানের রাস্তা ধরে নিলেন, গুমরাহির রাস্তায় চলে গেলেন, জি জাহান্নামের রাস্তায় চলে গেলেন। কুল্লু বিদআতিন দলালা, নাসাইর হাদিসে রয়েছে ওয়া কুল্লু দলালাতিন, প্রত্যেক গুমরাহি রাস্তা হারিয়ে দিয়ে শয়তানের রাস্তা ধরলেন, নবীর রাস্তা ছাড়া অন্য রাস্তা ধরলেন আপনি, তাহলে কোথায় নিয়ে যাবে রাস্তা? কুল্লু দলালাতিন ফিন্নার, জাহান্নামের আগুনে নিয়ে যাবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তাহলে আমাদের জন্য স্পষ্ট যে আমাদের মহরমে কি করতে হবে তাই স্পষ্ট, যা রাসূল দিয়েছেন তা করতে হবে, আর যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি তা থেকে বিরত থাকতে হবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন, একটি হাদিস শুনলেন যে উত্তম রোজা হচ্ছে মহরমের রোজা।